এই আজ পর্যন্ত কায়োপ্রাকটিক। তো এই শামীম সাহেব সে একজন প্রবাসী, সৌদি আরবে তার ব্যবসা করে। তাই আমার এখানে আসছে গত কালকে। তার লাম্বার 1 থেকে 5 পর্যন্ত সম্পূর্ণই ডিস্ক স্লিপ এবং S1 খারাপ। তুমি কি পারতা না, কি সমস্যা হইতে বলো? আমি কোনো বাড়ি কোনো জিনিস আলগি দিতে পারতাম হ্যাঁ। না। এরপরে মনে করুন বইলে উঠতে পারতাম না। হ্যাঁ। আর হাঁটলে পায়ে ব্যথা করতো, জিমে ব্যথা করতো, মাংস ওদিকে তাকে বলো। ব্যথা করতো। এরপরে যে মনে করেন কোনো বাড়ি কোনো জিনিস আলগি দিলে আলগিতে শীত হইতে পারতাম না। আর তুইলে বাস মনে করেন শীত হইতে অনেক কষ্ট হইতো আমার। তো এখন আমরা আজকে গতকালকে এবং আজকে 2 দিন চিকিৎসা দিলাম। জি। তো 2 দিন চিকিৎসা দেওয়াতে তুমি এর আগে কোথাও দেখাইছো? হ্যাঁ, দেখাচ্ছিলাম আপনার ওই মেডিনোভার মধ্যে এক ডাক্তারের কাছে দেখাচ্ছিলাম, উনি আমার অনেক ক্ষতি করছিল। না বাইরে? না, বাইরে আর অন্য কোনো ডাক্তার দেখাইনি, বাস এটাই। এখন আমরা যে 2 দিন চিকিৎসা দিলাম, এই 2 দিনে তোমার কিরকম লাগে? হ্যাঁ, ইনশাল্লাহ আমি 2 দিনে অনেক উন্নত হয়েছি। এখন হাঁটতে পারি, পায়ের ব্যথা আমার কোমরে ব্যথা ছিল, ওই ব্যথা এখন মোটামুটি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। বাকিটা উপর আল্লাহ জানে, আল্লাহ যদি বাস ভালো রাখে, এটা উপর আল্লাহ সবকিছু জানার। তোমার পরিচয়টা দাও, তুমি কোন দেশে থাকো, কি করো, এটা মানুষের জানুক না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু ভাইয়েরা, আমার নাম হলো মোহাম্মদ শামীম, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। আমি আসছিলাম সৌদি আরব প্রবাসী কুনফুদা ডিস্ট্রিক্ট। আমি আসছি করোনার ক্ষেত্রে গেলে আমি আসছি আমার 1 মাস হয়েছে আজকে। গত 10 তারিখ থেকে আজকে 10 তারিখ, আমার 1 মাস হয়ে গেছে। আমি আসছি, আসার পরে আমি কুমিল্লা এক স্যারের কাছে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে যে মনে করেন একটা ডাক্তারের কাছে গেছিলাম, যাওয়ার পরে আমার কোনো কিছু হয়নি। এরপর আমার মামা একজন আছে, উনি ওনার পরিচয় দিচ্ছে, দেওয়ার কারণে আমি এখানে আসা আজকে 2 দিনে অনেক উন্নত হয়েছি। হাঁটতে পারি, পায়ে কোনো ব্যথা নেই, কোনো কিছু নেই, ইনশাল্লাহ সবকিছু ভালো। আপনারাও যদি কোনো সহযোগিতা লাগে আপনারা এই মেলে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আচ্ছা, তো ঠিক আছে। আমরা ওকে আজকে 5 দিনের ছুটি দিতেছি এই কারণে যে ওর লাম্বার ডিস্ক 1 থেকে 5 পর্যন্ত সম্পূর্ণ খারাপ। তো এই জন্য 5 দিন ছুটি দিতেছি, এই কারণটা যে সে যাতে তার 5 দিনে তার কতটুকু সমস্যার সমাধান হইলো এবং স্টে করলো কিনা, তারপরে তার পরবর্তী চিকিৎসা, তার চিকিৎসা শেষে আমরা যদি সম্ভব হয় আরেকটা ভিডিও দিব। খোদা হাফেজ।